আপনাদের আজকে আমি দেখাচ্ছি লক্ষ্মী পূজা হয়ে গেছে। ঘরের মধ্যে 5টা 20 অবধি ছিল লক্ষ্মী পূজা। এখন ঘরের মধ্যে আছি, ঘরের মধ্যে বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। মানে 5টা 20 বাজেনি, 5টা 20 মধ্যে দিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 5টার সময় পুজোটা শেষ করলাম। বাইরে কি মুষলধারে বৃষ্টি দিলে বলতে পারবো না, দেখতে যাও। মানে মুষলধারে মানে বৃষ্টিটা পড়ছে 5টা থেকে স্টার্ট হলো। আমার ওখানে প্রথকথা শেষ হয়ে যাওয়ার পরে বৃষ্টিটা স্টার্ট হলো। এইখানে দেখাচ্ছি, এইখানে মানে পুজো দেওয়ার জন্য কি কি করা হয়েছে। মানে এখানে আলো চলে গেছিল, তার একটা ভিডিও পরে দেওয়া হবে। মানে আলো চলে গেছিল, অন্ধকার হয়েছিল, পরে ওই ভিডিওটা দেওয়া হবে অথবা এই ভিডিওর সাথে জয়েন করে দেওয়া হবে। মানে আলো চলে গিয়ে কি হয়েছিল বলার মতো না। আমি শুধু এইখানটা বসেছিলাম, এইখানটা বসে আমি এইদিকে ঠাকুরগুলো ভিডিও করছি। মানে কি বলার মতো না। মানে লাইট তো চলে গেছিল পুরো, ওইটা শুধু চালু ছিল আর এই লাইটটা চালু ছিল। এই যে উপর দিয়ে এটা জ্বালানো ছিল। দেখো আমি এখানে বসে পড়ছিলাম, ওইটা আমি দেখাচ্ছি। লাইটটা বন্ধ করছি এখন, দাঁড়াও। এখানে লাইটটা বন্ধ করছি, এখানে লাইটটা জ্বলছে তো। এবারে এইটা জ্বালাচ্ছে। এই যে এইটা হলো, এটা কীভাবে জ্বলছে, এই লাইটটা এইদিকে জ্বলছে। এইদিকে আমি বসেছিলাম, বসে এই পত্রিকাটা এইটা পড়ছিলাম। এইটা এইদিকে যেন আলোটা আসে, অনেক পুরনো এটা, তাও আমি পড়তে পেরেছি লক্ষ্মী ঠাকুরের জন্য। লক্ষ্মী ঠাকুরের জন্য আমি পড়তে পেরেছি। এইভাবে পড়েছি এখানে। মানে ফ্যান ছাড়া, ফ্যান পুরো বন্ধ ছিল। মানে আমার পত্রিকাটা মানে কি বলবো, এটা শেষ হয়েছে। পড়াটা শেষ হয়ে যাওয়ার পরে আলোটা একটুখানি এসছে, লাস্ট একটুখানি বাকি ছিল, তার একটু আগে আলোটা এসছে। এবং তার কিছুক্ষণ পরে আমার এটা পঞ্জিকাটা অথবা কি এটা পড়ে শেষ হওয়ার পরে বৃষ্টি নেমেছে। এতক্ষণ খুব মুষলধারে বৃষ্টি পড়ছিল। মানে এখনই স্টার্ট হলো, এই এখনও বৃষ্টি পড়ছে এখনও। মানে কি কি প্রসাদ দেওয়া হয়েছে সেটা আমি দেখাচ্ছি এখানে। এটা হলো মুড়ির, আমি পরেছি ধুতি মুড়ির। এটা আপনারা কমেন্টে জানাবেন। কলা, বেদানা, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, আর তিলের নাড়ু, খোয়ের মোয়া, এগুলো দেওয়া হয়েছে। এটা হলো ঘট। এটা ওখানে কমলা লেবু, না আপেল দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে, আর কি বলে এটাকে, এটার নামটা কি জানো, এটা বেদানা, হ্যাঁ। আর এগুলো সব আমি দিয়েছি। এর ধান সব আমি সাজিয়েছি এখানে। খেতে দেওয়া, এইটা জ্বালানো আমি জ্বালিয়েছি। আবার এখন নেবে গেছিলো, এখন নেবে গিয়ে আবার এটা নতুন জ্বালানো হয়েছে। মানে প্রথম 5টা দেওয়া হয়েছিল, এই যে এখানে রয়েছে প্রথম 5টা। এটা হলো ঠাকুর। দেখে এবার বাইরে বৃষ্টি পড়ছে কিনা। বাইরে গেলাম, এখানে দেখি যে বৃষ্টি ঝিঝি করে পড়ছে, মানে পড়ছে আর কি। আর এই মালাটা ঠাকুরের দেওয়া মানে দিত এই মালাটা, এই যে এই গাঁদা ফুল মালাটা, কিন্তু পরে আমি বলে এই মালাটা দিত না, আমি আমার মতো মালা পরাবো। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার এরকমই আরও অনেক ভিডিও আসবে। ঘোরার ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এখন তো আসছে না, এর পরে আসবে ঘোরার ভিডিও। যেখানে যাব সব ঘোরা ভিডিও ছাড়বো। এবং শর্টসটা ভালো দেখবেন এবং আমাদের এই ব্লগটাও দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে এখানে মানে শেষ করছি।